উঠছিস উঠছিস ওদিক থেকে নৌকাকে ভিডিওটা করলে ভালো হবে। নামাচ্ছে চল নৌকা থেকে খাবার তো দিচ্ছি বড় নৌকাটা পার করো না, পার করো একবার পার করো। তোমরা বলো, হ্যাঁ তোমরা ওইদিকে দিব। অবস্থা পুরা সমুদ্র লাগছে না ঠিক আছে এবার বিশাল বিশাল
আরে নিতাইছে নিতাই আরো যায় কত শরীর কিছু ছিল ভোলামন্ডল না ওই হাতে এটা না খাও খাও জলের প্যাকেট বেশি নাই ভাই, জলের প্যাকেট অসুস্থ বাচ্চা বাচ্চা থাকে ওই জন্য ওদের জন্য কি এই ও জল আছে সব প্যাকেট দাও আরে ওই জলগুলো বাচ্চাকে খাওয়াবা, বাচ্চাকে এগুলা জলের মধ্যে পুরাই খাওয়াবা। ওটা দাও মানে ওই বাচ্চাকে জ্বর সর্দি কাশি থাকলে ওষুধ নিয়ে যাও, জলে গুলিয়ে নেবেন ওটা একটু দাও মানে পার করে নৌকাটা মাটি কাকে দিচ্ছ ওটা একজন করে হাড়িগুলো পার করো, হাড়িগুলো পার করো। দু হাতা করে দিয়ে দে, দু হাতা করে দিয়ে দে না ভর্তি ভর্তি করে। আচ্ছা চল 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 হই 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 ওটা হই দু হাতা পরে আবার আচ্ছা ও দাদা ওই দাদা কাছে নিয়ে না, একটু কাছে নিয়ে ওই দাদা ওই যে ওই ওই জায়গায় ভাঙনা ওদিক দিয়ে যাওয়া যাবে না? গাড়িতে নামা যাবে কিনা? গোবিন্দর বাড়িতে ভাঙনা, ওই ভাঙনাটা আছে। বিভিন্ন গ্রাম অতিক্রম করে আজ বালুরঘাট ব্লকের অন্তর্গত চকদিঘু কাছাকাছি ধাউর গ্রামে আমরা উপস্থিত হয়েছি। এখানকার বিস্তীর্ণ এলাকা আত্রাই নদীর জলে প্লাবিত হয়েছে। আমরা চারিদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ফসল ডুবে গেছে, প্রচুর হাজার হাজার লোক এখানে অসহায়। আমরা তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের পক্ষ থেকে বিভিন্ন ভক্ত, হাজার হাজার ভক্তের সহানুভূতিতে আমরা দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি। তাদের জন্য দুপুরের কিছু খাবার আমরা সংগ্রহ করে এনেছি। তাদের সঙ্গে বস্ত্র, যারা বস্ত্রহীনতায় যারা ভুগছে, যারা বিভিন্ন অসুখে যারা ভুগছে, তাদের জন্য কিছুমাত্র আমরা ওষুধের ব্যবস্থা করেছি। ওষুধও সামনের কাউন্টারে দেওয়া হচ্ছে। এখন দুপুরে খাবার বিতরণ করা হচ্ছে। এই বস্ত্র আমরা যার বস্ত্র প্রয়োজন তারাই শুনে নেবে ভাই। খুব খুশি হয়েছে বাচ্চা, তুমি পড়বে। হ্যাঁ সুন্দর জামা। अन्नपूर्णा माता की जय, अन्नपूर्णा माता की जय, अन्नपूर्णा माता की जय। বলছে আপনাদের গ্রামের নাম কি? ভাউল। ভাউল চকবিঘু বালুঘাট। আপনাদের এখানে খাবার আসেনি আজকে? আজকে কেউ খাবার দেয়নি? কেউ দেয়নি আপনাদেরকে?
সকালে হচ্ছে মুড়ি শুধু আছে। আর দুপুরের খাবার হিসেবে আমরাই প্রথম এসেছি, তাই তো? আমরা তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের পক্ষ থেকে এসেছি। হাজার হাজার ভক্তের অক্লান্ত প্রচেষ্টায় এবং সহযোগিতায় আজকে এই ত্রাণ শিবির আমরা বিভিন্ন বালুঘাট ব্লকের বিভিন্ন গ্রাম অতিক্রম করে এখন এসে পৌঁছেছি বালুরঘাট রেল স্টেশনে। এখানে অসংখ্য বন্যার দুর্গত লোক আসে, বিভিন্ন এই ট্রেনে গৌড় এক্সপ্রেস যে আছে সেই ট্রেনের বগিতে আশ্রয় করে তারা আছে, তাদের সাথে কোনো খাবার নেই। তাই আমরা এখানে ছুটে এসেছি তাদের যতটুকু পারি খাবার দিয়ে এই দুপুরটা চালানোর জন্য। আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি। অনেক লোক এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে খাবার পাওয়ার জন্য। আমরা যতখানি সম্ভব চেষ্টা করছি তাদের এই দুপুরের ক্ষুধা থেকে নিবৃত্তি করার জন্য। ভিডিও নাই। তুমি যাও তো এখানে। আমাদের গাবলাটা কি করবি? না আমাদের বাড়িতে হয় হয় এবার পাচ্ছি না আমি। আপনাদের জায়গার নাম কি এটা? কালিকাপুর বালুরঘাট। আপনাদের এখানে খাবার দেয়নি আজকে কেউ? আজকে কেউ দেয়নি? আজকে আমরা প্রথম দিচ্ছি। ভাই দুজন নিয়ে দুবার করে নিচ্ছি। এটা সেই বালুরঘাটের ভেসে যাওয়া গ্রাম চন্দ্রদৌলা গ্রাম। মানুষের कहानी कहानी दिखाते हैं।
তপন শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাশ্রম। পেপার ম্যানেজ করছি।